এখন আমার যাই আছে, আমি মনে করি অনেক আছে। রাজ্যের সব কিছু আল্লাহ আমার একারই দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, বিশ্বাস করেন। আমি দিন রাত আল্লাহর শুকরিয়া আদায় করি। এমন একটা সময় ছিল আমার, যখন আমার কিছুই ছিল না। দুবেলা দুমুঠো ভাত খেতাম, যতটুক ভাত খেতাম তার চেয়ে বেশি আমার চোখের পানি পড়তো। আসলে পেট ভরে খেতাম ঠিক, আমার মনে হতো ইঁদুরগুলো কত ভালো, ওদের কত জায়গা, ওরা যেখানে ইচ্ছা ওখানে লুকায়ে থাকতে পারে। কিন্তু আমার কোনো জায়গা নাই, এমন কোনো জায়গা নাই যেখানে আমি লুকায়ে থাকতে পারি আর কেউ আমাকে খুঁজে না পায়। এমন কোনো জায়গা ছিল না দুনিয়াতে। আমাকে দুনিয়ার সবচেয়ে বেশি অসহায় মনে হতো আমার মতো অসহায় বুঝি আর দুনিয়াতে কেউ নাই, আল্লাহর দুনিয়াতে কেউ নাই। যাই হোক, এভাবেই কাটছিল। আসলে কিভাবে যে বিয়েটা হয়েছিল জানি না, বলতেও পারবো না। অনেক কষ্ট বুকের মধ্যে নিয়ে বেঁচে যাচ্ছি, কাউকে বলতেও যাই না, কখনো বলতে পারিও নাই। গোছায় কথা বলতে পারি না তো, এই জন্য কখনো কারোর সাথে শেয়ারও করতে পারি নাই। তো যাই হোক, অনেক বড় লোকের ঘরে বিয়ে হয়েছিল। অনেক আশা স্বপ্ন নিয়ে গিয়েছিলাম শ্বশুরবাড়িতে। অনেক বড় বাড়ি, ভেবেছিলাম কত দামি দামি খাবার, হয়তো দেখিনি কখনো, সেগুলো খাবো। যাইনি যেখানে কখনো, সেখানে যাব। কিন্তু ভাগ্য আমার দেখেন কেমন যেন, ওসবের কিছুই আমি পাইনি। তবে পেয়েছিলাম কি জানেন, ছোট লোকের বাচ্চা। ও কি বোঝে, গ্রাম থেকে আসছে, কিছুই তো বোঝে না, কোনো ভালো পরিবেশে যাওয়ার মতো না। ও কি বুঝবে, কোথায় যাবে, কেন যাবে? যদি ভালো কোনো পরিবার থেকে দাওয়াত আসতো, আমার তখন আসতো না দাওয়াত, আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়ার জন্য তোড়জোড় শুরু হতো। যাই হোক, আমি চলেও আসতাম। চলে এসে দেখতাম এদিকে এসে মায়ের মুখ খুশি না, কেন আসলাম। এভাবেই টানাপোড়েনের দিন গেছে, রাত আসছে। তবে আমার রাতগুলো, আমার দিনগুলো অনেক বড় মনে হতো, কেন যেন কাটতে চাইতো না। সবাই বলতো একটা দিন কত সহজে চলে যায়, কিভাবে কেটে যায়, কিন্তু আমি আমার দিনগুলো কাটাতে পারতাম না। আমার কোনো সঙ্গী ছিল না বললে ভুল হবে। আমার সঙ্গী একজন ছিল, সে হচ্ছে আমার দুধের বাচ্চা। ওই বাচ্চাটাই আমার সঙ্গী ছিল, তখন আর কেউ আমার সঙ্গী ছিল না। আসলে কি বলবো, অনেক কেঁদেছি, এখন আর কাঁদতে চাই না। কাঁদে তো দুর্বলরা, কাঁদে তো ভীতুরা। আমি আর কখনো কাঁদবো না ইনশাআল্লাহ। আমি শুধুই হাসবো।